আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুস্বাগতম জানাচ্ছি মোহাম্মদ এগ্রো ফার্মস থেকে। আমি মোহাম্মদ ইসরাফিল। আজকে আমরা আমাদের আনসার এবং কোশ্চেন সেশন, যেটা প্রবলেম এবং সলিউশন সেশন নামেও পরিচিত, আমাদের আজকের আনসার এবং কোশ্চেন সেশনে কোশ্চেন করেছেন জনাবা মুক্তা আপু লিখেছেন তার বারান্দায় যে পাখিগুলো ছিল বৃষ্টির কারণে পাখিগুলো সবগুলো ভিজে গেছে এবং খাবারগুলো ভিজে গেছে। যদিও উনি প্লাস্টিক দিয়েছিলেন সাইডে, কিন্তু এক পাশ খালি থাকার কারণে আর বৃষ্টির তীব্রতার কারণে হঠাৎ করে রাত্রে যখন অতিরিক্ত পরিমাণে তীব্রতা বেড়ে যায় তখন ওনার পাখিগুলো ভিজে গেছে। মুক্তা আপু লিখেছেন পাখিগুলো এখন জিমাইতেছে এবং পাখির গায়ে জ্বর এবং সর্দি অর্থাৎ কাশি দিতেছে, সর্দি কাশি, পাখির নাক দিয়ে পানি ফুটতেছে বা হাসি দিচ্ছে। এখন আপুর করণীয় কি? জানাবা মুক্তা আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের আনসার এবং কোশ্চেন সেশন, যেটা প্রবলেম এবং সলিউশন সেশন নামেও পরিচিত, কোশ্চেন করার জন্য। আপনি পাখির যে ফিল্টারটা দেখতে পাচ্ছেন, প্রথমে এই ফিল্টারের মধ্যে ফিল্টারটা ভালো করে পরিষ্কার করবেন। পরিষ্কার করে ওই ফিল্টারের মধ্যে আপনি যে পরিমাণ পানি আছে ফিল্টারে দেখতে পাচ্ছেন, এই যে পুরো ফিল্টারটার মধ্যে পানি দিবেন। পানির মধ্যে আপনি 10 ফোঁটা লেবুর রস দিবেন, 10 ফোঁটা আদার রস দিবেন, আর 10 ফোঁটা অ্যালোভেরা দিবেন, 10 ফোঁটা রসুনের রস মিক্স করে দিবেন। এটার পাশাপাশি হালকা পরিমাণে, একদমই হালকা পরিমাণে আপনি নিম পাতা দিবেন, যেন ভাইরাসের ইফেক্টটা না থাকে। হালকা অর্থাৎ 2 থেকে 3 ফোঁটা পরিমাণে নিম পাতার রস দিবেন, দিয়ে ভালো করে মিক্স করে তাদেরকে খেতে দিবেন। এটা 4 থেকে 6 ঘন্টার উপরে না, 4 ঘন্টার উপরে যাওয়াটা ভালো না, 4 ঘন্টা বা 5 ঘন্টার মধ্যেই আপনি এটা সরাই নেবেন। পরবর্তীতে নতুন করে আবার দিবেন। এরকম করে টানা চলতে থাকবে 4 থেকে 5 ঘন্টা। পাশাপাশি পাখিকে রোদ্রে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি খাঁচা রোদ্রে নিয়ে এসেছি, এরকম রোদ্রে দিয়ে রাখবেন। সাথে রোদ্রে যে সময় অবশ্যই খেয়াল রাখবেন এক পাশ যেন ছায়া থাকে, ডাইরেক্ট রোদ্রের হিটটা যেন তাদের গায়ে না লাগে, অর্থাৎ রোদ যদি ওদের প্রয়োজন হয় তারা যেন রোদে থাকতে পারে এবং রোদ প্রয়োজন না হলে যেন ছায়ার মধ্যে থাকতে পারে। এটা অবশ্যই করবেন এবং গায়ের মধ্যে যেন কোনো পানি না থাকে, অর্থাৎ ভিতরে কোনো গোসলের পানি রাখবেন না। আর যদি এর পরেও মনে হইতেছে পাখি জিমাইতেছে, তাহলে আপনি রসুনের মাত্রাটা একটু বাড়াই দিবেন, অর্থাৎ আলাদাভাবে রসুনের ইয়েটা দিবেন। রসুন আর আদা, অর্থাৎ 10 ফোঁটা আদা এবং 10 ফোঁটা রসুনের রস আলাদা ফিল্টারে দিবেন পরবর্তী 4 ঘন্টা। ইনশাআল্লাহ আপনার সমস্যাটা সলভ হয়ে যাবে। এর মধ্যে আর কোনো সমস্যা হবে না। আপনি টানা এই কোর্সটা করাইতে থাকেন, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। আশা করি আপনার প্রবলেমটা সলিউশন হবে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা লাইক কমেন্ট শেয়ার করেন নাই তারা লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন আপনার পাশাপাশি আপনার বন্ধু উপকৃত হয়। যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ভিডিও দেখা অবস্থায় নামাজের সময় হয় যে অবশ্যই ভিডিওটা পুশ করে নামাজটা পড়ে নেবেন। আর যদি আজান দেন ভিডিও দেখা অবস্থায় অবশ্যই ভিডিওটা পুশ করে আজানে জবাব দিবেন। আপনার এই ছোট্ট একটা প্রয়াস আল্লাহর দরবার কবুল হওয়ার জন্য যথেষ্ট। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকুক সকল খামারের পাখিগুলো, ভালো থাকুক সকল খামারি ভাইয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।